দেখছি কৌতো ছাড়ার পরে একটা জিনিস দেখলাম, সবটিরে খাওয়ান দিচ্ছে যেন বাচ্চা বাইর করছি, সবটি এটিরে খাওয়ান দিতে, এটি খাওয়ান টাউন খাইবার পায় নাকি। সবাই বাচ্চা দিলে দোয়া করবেন। এটির ভিতরে একটু মশাই কামড় দিছে, বুঝি না মশাই কামড় দেয়। আর প্লেনের আওয়াজ হয় তা সেটা ইগনোর করবেন। প্লেনে যে উপরে আর একটু ক্যামেরা কাঁপতা আছে ওটা দেখা, এই যে এইসব আছে। আর এই যে এই জিনিসটা একদম খারাপ, এই জিনিসটা ক্যামেরা অনেক কাঁপতাছে যা দেখলাম। এই দেখেন বিলের বাচ্চা কেমনে ঘুমা রয়েছে কোন, এই বিলের বাচ্চা দিয়ে কথা না ছাদ দিয়া ঘুরতেছিল। এটি ভাল লাগে কৌতর টিরে খাইবার মনে হয়। দেই কি করি এই বিলের বাচ্চার মালিক রে কমো, এটা পালিত বিলে আমার যে জানা মতে, এটা আমি আগেও দেখছি। এখন এই বিলের বাচ্চার মালিক রে কমো, এটারে ঠিক করে রাখেন। এই বিলের বাচ্চা এই যে এই সাইড দেয়, এই রেলিং আছে না, এই রেলিং দিয়ে দিক দেয় মনে করেন কৌতর ভয় দেখায়। এটাই এখন কম লাগবে না কইলে মনে করেন পর একটা কৌতর খালাইলো রিক্সা যাবো অনেক। আজকের ভিডিও দিই, আল্লাহ হাফেজ।